আসসালামু আলাইকুম সবাইকে লুবনা লাকি ব্লগস থেকে আমি লুবনা আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমরা ভালো আছি। তো এইটা ছিল ফেব্রুয়ারির 1 তারিখের ব্লগ। ওই দিন নিউ ইয়র্কে অনেক স্নো হয়েছিল। তো আমি ঘুম থেকে ওঠার পর বাইরে দেখলাম যে আমাদের নেইবার উনি স্নো ক্লিন করছেন। তো উনি শুধু ওনারটা না, আমাদের ব্লগসের মোটামুটি সবার স্নোই উনি ক্লিন করে দিয়েছেন। এটা উনি প্রত্যেকবারই করেন। অনেক ভালো এবং হেল্পফুল একজন মানুষ। দেখা যায় আমরা ঘুমে থাকতে থাকতেই উনি ক্লিন করা শুরু করে দেন। আমার বাংলাদেশি ভিউয়ার্স যারা আছেন, আপনারা স্নো দেখতে অনেক পছন্দ করেন, তাই আপনাদের জন্য রেকর্ড করা। আশা করি আপনাদের ভালো লাগবে। স্নো হলে বাচ্চারা অনেক এক্সাইটেড থাকে, বাইরে এসে খেলবে স্নো দিয়ে। আরিবা আসানো সেম, ওরা ওদের অনলাইন ক্লাস শেষ করার পর চলে এসেছে বাইরে, এখন একটু খেলাধুলা করবে। আর আরশান এদিকে ওর বাবাকে হেল্প করছিল, আর ওই যে আমাদের ড্রাইভওয়েটা ক্লিন করছে। তো স্নো আসলে দেখতে যতটা ভালো লাগে, ক্লিন করতে অনেক কষ্ট। এই যে বাচ্চাদের অবস্থা, খুব খেলাধুলা হচ্ছে। আসলে আমার তো ভয় লাগছিল আবার ঠান্ডা লেগে যায় কিনা, কিন্তু না, ওদেরকে কোনো অবস্থাতেই আমি ঘরের ভিতরে নিয়ে যেতে পারছিলাম না। তো এই যে আমাদের ব্যাকইয়ার্ডের অবস্থা, অনেক বেশি স্নো ছিল, মোটামুটি টানা 2 দিনের মতো স্নো হয়েছে। আর এটা ছিল লাস্ট 5 ইয়ার্সের মধ্যে নিউ ইয়র্ক সিটিতে এত বেশি স্নো। তো যাই হোক, এখন আমি আরিবা আরশানকে নিয়ে ঘরের ভিতরে চলে যাব, কারণ এত বেশিক্ষণ থাকলে ওদের আবার ঠান্ডাও লাগতে পারে, আর আমারও দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। তো বাইরে স্নো থেকে আসার পর আমি ঝটপট চিকেন বিরিয়ানি আর তান্দুরি চিকেন করে নিচ্ছি আজকে লাঞ্চের জন্য। তো আজকে আপনাদের সাথে আর রেসিপি শেয়ার করিনি, ইনশাল্লাহ পরে কোনো একদিন শেয়ার করব।
আজকে একটু তাড়াহুড়ো ছিল, আর দেখা যায় রেসিপি শেয়ার করতে গেলে অনেক সময় লাগে রান্না করতে, এই জন্য আর আজকে সম্ভব হয়নি। তো এইদিকে আমার চিকেন বিরিয়ানিও রেডি হয়ে গেছে, আর অন্য পাশে আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন তান্দুরি করার জন্য। এখন চিকেনগুলোকে আমি ওভেনে দিয়ে দিব। তো আজকে ঝটপট দুপুরের রান্নাটা আমি করে ফেললাম। এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি আর সাথে তান্দুরি চিকেন আর একটু সালাদও বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে কেমন লাগলো আজকের ব্লগটি, আর যদি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এভাবেই সবসময় সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, আমার আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর সুন আপনাদের মধ্যে আবার অন্য কোনো ব্লগ নিয়ে চলে আসবো। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।